আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। নমস্ত্রীকালসত্তায় জগন্নাথসুতায় চ সভৃত্তায় সপুত্রায় সকলত্রায় তে নমঃ। অবতীর্ণৌ সকারুণ্যৌ পরিচ্ছন্নৌ সদীশ্বরৌ শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দৌ দৌ ভ্রাতরৌ ভজে। সজয়তি বিশুদ্ধ বিক্রম কনকাভকমলায়তেক্ষণ বরজানু বিলম্বি সরভুজ বহুধা ভক্তিরসাভিনর্তকঃ। জয়তি জয়তি দেব কৃষ্ণ চৈতন্য চন্দ্র জয়তি জয়তি কীর্তিস্তস্য নিত্যা পবিত্রা জয়তি জয়তি ভিত্তস্তস্য বিশেষমূর্তে জয়তি জয়তি নিত্যং তস্য সর্বপ্রিয়ানাম। অদ্যে শ্রীচৈতন্য প্রিয় গোষ্ঠীর চরণে অশেষ প্রকারে মোর দণ্ডপর নামে। তবে বন্দ শ্রীকৃষ্ণ চৈতন্য মহেশ্বর নবদ্বীপে অবতার নাম বিশ্বম্ভর। আমার ভক্তের পূজা আমা হইতে বড় সেই প্রভু বেদে ভাগবতে কৈলাদর। মদ্ভক্ত পূজা অবধিকা সর্বভূতেষু মন্মতি। এতে কে করিলু আগে ভক্তের বন্দন অত্র আছে কার্য সিদ্ধির লক্ষণ। ইষ্টদেব বন্দ মোর নিত্যানন্দ রায় চৈতন্যের কীর্তি স্ফুরে যাহার কৃপায়। সহস্র বদন বন্দ প্রভু বলরাম যাহার সহস্র মুখে কৃষ্ণ যশোধাম। মহারত্ন থুই যেন মহাপ্রিয় স্থানে যশরত্ন ভাণ্ডার শ্রী অনন্ত বদনে। অতএব আগে বল রামের স্তবন করিলে সে মুখে স্ফুরে চৈতন্য কীর্তন। সহস্রেক ফনাধর প্রভু বলরাম যতেক করয়ে প্রভু সকল উদ্দাম। হলধর মহাপ্রভু প্রকাণ্ড শরীর চৈতন্য চন্দ্রের যশ মত্ত মহাধীর। ততোধিক চৈতন্যের প্রিয় নাহি আর নিরবধি সেই দেহে করে ন বিহার। তাহার চরিত্র যেবা জনে শুনে গায় শ্রীকৃষ্ণ চৈতন্য তার পরম সহায়। মহাপ্রীত হয় তারে মহেশ পার্বতী জিহ্বায় স্ফুরয় তার শুদ্ধা সরস্বতী। পার্বতী প্রভৃতি নানার বুধ নারী লয়া শঙ্কর্ষণ পূজে শিব উপাসক হইয়া। পঞ্চম স্কন্দের এই ভাগবত কথা সর্ববৈষ্ণবের বন্দ বলরাম গাথা। তান রাস ক্রীড়া কথা পরম উদার বৃন্দাবনে গোপীশনে করিলা বিহার। 2 মাস বসন্ত মাধব মধুমা নামে হলায়ুধ রাস ক্রীড়া কহয়ে পুরাণে। সে সকল শ্লোকেই শুনো ভাগবতে শ্রীশুক কহেন শুনে রাজা পরীক্ষিতে। 2 মাসৌ তত্র চাবাংশিন মধুম মাধবমেব চ রাম সপাশু ভগবান গোপীনাম রতিমাবহন। পূর্ণচন্দ্র কলামৃষ্টে কৌমুদি গন্ধবায়ুনা যমুনোপবনে রেমে সেবিতে স্ত্রীগণর্বিতঃ। উপগীয়মান গন্ধর্বৈর্বনিতা সভিমণ্ডলে রেমে করেণু যুথেশ মহেন্দ্র ইব বারণঃ।
নেদুর্দুন্দভয় বম্নি বব্রীষু কুসুমর্মুদা গন্ধর্বা মুনয় রামম তদ্বীর্যৈরিরে তদা। যে স্ত্রী সঙ্গ মুনিগণে করেন নিন্দন, তারাও রামের রাশে করেন স্তবন। যার রাশে দেবে আসি পুষ্পবৃষ্টি করে, দেবে জানে ভেদ নাহি কৃষ্ণ হল ধরে। চারি বেদে গুপ্ত বল রামের চরিত, আমি কি বলিব সব পুরাণে বিদিত। মূর্খ দোষে কেহ কেহ না দেখি পুরাণ, বলরাম রাস ক্রীড়া করে অপ্রমাণ। এক ঠাই দুই ভাই গোপিকা সমাজে, করিলেন রাস ক্রীড়া বৃন্দাবন মাঝে। কদাচিৎ গোবিন্দ রামশ্চ অদ্ভুত বিক্রম, বিজর্হতুর্বনে রাত্রাম মধ্যাগো ব্রজযোষিতম। উপগীয়মানৌ ললিতম স্ত্রীরত্নৈর্বদ্ধ সৌহৃদয়ে, সলঙ্কৃতানুলিপ্তাঙ্গে সগ্বীনৌ বিরাজম্বরৌ। নিশামুখম মানয়ন্তাবুদিতরূপতারকম, মল্লিকা গন্ধমত্তালি জুষ্টম কুমুদবায়ুনা। জগতু সর্বভূতানাং মনঃশ্রবণমঙ্গলম, তৌ কল্পন্তৌ যুগপৎ সরমণ্ডলমূর্ছিতম। ভাগবত শুনি যার রামে নাহি প্রীত, বিষ্ণু বৈষ্ণবের পথে সে জন বর্জিত। ভাগবত যে না মানে সে যবন সম, তার শাস্তা আছে জন্মে জন্মে প্রভু যম। এবে কেহ কেহ ন পুংসক বেশে নাচে, বলে বল রাম প্রাস কোন শাস্ত্রে আছে। কোন পাপী শাস্ত্র দেখিলেহ নাহি মানে, এক অর্থে অন্য অর্থ করিয়া বাখানে। চৈতন্য চন্দ্রের প্রিয় বিগ্রহ বলাই, তান স্থানে অপরাধে মরে সর্বঠাই। মূর্তিভেদে আপনে হয়েন প্রভু দাস, সেসব লক্ষণ অবতারেই প্রকাশ। সখা ভাই ব্যজন শয়ন আবাহন, গৃহ ছত্র বস্ত্র যত ভূষণ আসন। আপনে সকল রূপে সেবেন আপনে, যারে অনুগ্রহে করেন পায় সেই জনে। নিবাস সজ্জাসন পাদুকাং শুক, পাধান বর্ষাতপ বারণাদিভি। শরীর ভেদস্তব শেষতম গত, যথোচিত শেষ ইতি রীতে জানই। অনন্তের অংশ শ্রী গরুর মহাবলী, লীলায় বহে কৃষ্ণ হইয়া কুতূহলী। কি ব্রহ্মা কি শিব কি সনকাদি কুমার, ব্যাস শুক নারদাদি ভক্ত নাম যার। সবার পূজিত শ্রী অনন্ত মহাশয়, সহস্র বদন প্রভু ভক্তির সময়। আদিদেব মহাযোগী ঈশ্বর বৈষ্ণব, মহিমার অন্ত ইহা না জান এসব। সেবন শুনিলা এবে শুন ঠাকুরাল, আত্মতন্ত্রে যেন মতে বৈশে ন পাতাল। শ্রীনারদ গোসাই তুম্বরি করি সঙ্গে, যে যশ গায়েন ব্রহ্মা স্থানে শ্লোক বন্দে। উৎপত্তি স্থিতি লয় হেতব অশ্বকল্পা, সত্তাদ্য প্রকৃতি গুণা যদীক্ষয়াসন। যদ্রূপম ধ্রুবমকৃতম যদেক আত্মন, নানাধাৎ কথম অহবেদ তস্য বত্ম। মূর্তিম ন পুরু কৃপয়া বভার সত্যম, সংশুদ্ধম সদশদিন ইদম বিভাতি যত্র। জল্লীলাম মৃগপতিরাদেহ নবদ্দাম, অদাতুম স্বজনামনাম সুদারবীর্যঃ। জন্নাম শ্রুতমনুকীর্তয়েদকস্মাৎ, আর্তো বা যদি পতিত প্রলম্বনাদ্ বা।
অন্তহম সপদি নিনামশেষমন্নম কম শেষাদ ভগবত আশ্রয়েন মুমুক্ষুঃ মূর্ধন্যর্পিতমনুবৎ সহস্রমূর্ধ্ন ভূগোলম সগিরিশরিৎসমুদ্র সত্যম অনন্তাদবিমিত বিক্রমস্য ভুম্নঃ কবির্জান্নপি গণয়েৎ সহস্রজিহ্বঃ এবং প্রভবো ভগবানন্ত দুরন্ত বীর্যরুগুণানুভাবः মূলে রসায়া স্থিত আত্মতন্ত্র যো লীলয়া সংস্থিতয়ে বিভর্তি সৃষ্টি স্থিতি প্রলয় সত্যাদি যত গুণ যার দৃষ্টিপাতে হয় যায় পুনঃ পুনঃ অদ্বিতীয় রূপ সত্য অনাদি মহত্ব তথাপি অনন্ত হয় কে বুঝে সে তত্ত্ব শুদ্ধ সত্য মূর্তি প্রভু ধরেন করুণায় যে বিগ্রহে সবার প্রকাশ সুলীলায় যাহার তরঙ্গ শিখি সিংহ মহাবলী নিজ জন মনোরঞ্জে হইয়া কুতূহলী যে অনন্ত নামের শ্রবণ সংকীর্তনে যেতে মতে কোনে নাহি বলে যেতে জনে অশেষ জন্মের বন্ধ ছিন্নে সেই ক্ষণে অতএব বৈষ্ণব না ছাড়েন প্রভুতানে শেষ বই সংসারের গতি নাহি আর অনন্তের নামে সর্বজীবের উদ্ধার অনন্ত পৃথিবীগিরি সমুদ্র সহিতে যে প্রভু ধরেন শিরে পালন করিতে সহস্র ফণার এক ফণে বিন্দু যেন অনন্ত বিক্রম না জানেন আছে হেন সহস্র বদনে কৃষ্ণ যশ নিরন্তর গাইতে আছেন আদি দেব মহিধর গায়েন অনন্ত শ্রী যশের নাহি অন্ত জয় ভঙ্গ নাহি কারু দোহে বলবন্ত অদ্যাপিহ শেষদেব সহস্র শ্রীমুখে গায়ন চৈতন্য যশ অন্ত নাহি দেখে কি আরে রাম গোপালে বাদ লাগিয়াছে ব্রহ্মা রুদ্র সুর সিদ্ধ মুনীশ্বর আনন্দে দেখিছে লাগ বলি চলি যায় সিন্ধু তরিবারে যশের সিন্ধু না দেয় কুল অধিক অধিক বারে নান্তম বিদম মহিমমি মুনয়গ্রজাস্তে মায়াবলস্য পুরুষস্য কুত অবরে যে গায়ন গুণান দশ শতাননাদিদেবঃ শেষো অধুনাপি সমবশ্যতি নাশ্য পারম পালন নিমিত্ত হেন প্রভুর রসাতলে আছেন মহাশক্তি ধর নিজ কুতূহলে ব্রহ্মার সভায় গিয়া নারদ আপনে এই গুণ গায়েন তুম্বুরু বিনাশনে ব্রহ্মাদি বিহবল এই যশের শ্রবণে ইহা গাই নারদ পূজিত সর্বস্থানে কহিলাম এই কিছু অনন্ত প্রভাব হেন প্রভু নিত্যানন্দে কর অনুরাগ সংসারের পার হই ভক্তির সাগরে যে ডুবিবে সে যুগ নিতায় চাঁদেরে বৈষ্ণব চরণে মোর এই মনস্কাম ভজি যেন জন্মে জন্মে প্রভু বলরাম দ্বিজ বিপ্র ব্রাহ্মণ যেহন নাম ভেদ এই মত নিত্যানন্দ অনন্ত বলদেব অন্তর্যামী নিত্যানন্দ বলিলা কৌতুকে চৈতন্য চরিত্র কিছু লিখিতে পুস্তকে চৈতন্য চরিত্র স্ফুরে যাহার কৃপায় যশের ভাণ্ডার বৈশে শেষের জিহ্বায় অতএব যশময় বিগ্রহ অনন্ত গাইলু তাহান কিছু পাদ পদ্মদন্দ চৈতন্য চন্দ্রের পূর্ণ শ্রবণ চরিত ভক্ত প্রসাদে সে স্ফুরে জানিহ নিশ্চিত বেদ গুহ্য চৈতন্য চরিত্রকে বা জানে তাই লিখি যাহা শুনি আছি ভক্ত স্থানে চৈতন্য চরিত্র আদি অন্ত নাহি দেখি
যেন মত দেন শক্তি তেন মত লিখি, কাষ্ঠের পুতলি যেন কুহকে নাচায়, এই মত গৌরচন্দ্র মোরে যে বোলায়। সর্ব বৈষ্ণবের পায়ে করি নমস্কার, ইথে অপরাধ কিছু নহুক আমার। মন দিয়া শুনো ভাই শ্রী চৈতন্য কথা, ভক্ত সঙ্গে যে যে লীলা কইল যথা যথা। ত্রিবিধ চৈতন্য লীলা আনন্দের ধাম, আদিখণ্ড মধ্যখণ্ড শেষ খণ্ড নাম। আদিখণ্ডে প্রধানত বিদ্যার বিলাস, মধ্যখণ্ডে চৈতন্যের কীর্তন প্রকাশ। শেষ খণ্ডে সন্ন্যাসী রূপে নীলাচলে স্থিতি, নিত্যানন্দ স্থানে সমর্পিয়া গৌড়খিতি। নবদ্বীপে আছে জগন্নাথ মিশ্রবর, বসুদেব প্রায় তেহ স্বধর্ম তৎপর। তান পত্নী শচী নাম মহাপতিব্রতা, দ্বিতীয় দেবকী যেন সেই জগন্মাতা। তান গর্ভে অবতীর্ণ হইলা নারায়ণ, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম সংসার ভূষণ। আদিখণ্ডে ফাল্গুন পূর্ণিমা শুভ দিনে, অবতীর্ণ হইলা প্রভু নিশায় গ্রহণে। হরিনাম মঙ্গল উঠিল চতুর্দিকে, জন্মিলা ঈশ্বর সংকীর্তন করি আগে। আদিখণ্ডে শিশুরূপে অনেক প্রকাশ, পিতা মাতা প্রতি দেখাইলা গুপ্তবাস। আদিখণ্ডে ধ্বজবজ্র অঙ্কুশ পতাকা, গৃহ মাঝে অপূর্ব দেখিলা পিতা মাতা। আদিখণ্ডে প্রভুরে হরিয়াছিল চোরে, চোরে ভাণ্ডাইয়া প্রভু আইলেন ঘরে। আদিখণ্ডে জগদীশ হিরণ্যের ঘরে, নৈবেদ্য খাইলা প্রভু শ্রীহরি বাসরে। আদিখণ্ডে শিশু ছলে করিয়া ক্রন্দন, বোলাইলা সর্বমুখে শ্রীহরি কীর্তন। আদিখণ্ডে লোকবর্জ্য হান্ডির আসনে, বসিয়া মায়ের তত্ত্ব কহিলা আপনে। আদিখণ্ডে গৌরাঙ্গের চাপল্য অপার, শিশুগণ সঙ্গে যেন গোকুল বিহার। আদিখণ্ডে করিলেন আরম্ভ পড়িতে, অল্পে অধ্যাপক হইলা সকল শাস্ত্রেতে। আদিখণ্ডে জগন্নাথ মিশ্র পরলোক, বিশ্বরূপ সন্ন্যাস শচীর দুই শোক। আদিখণ্ডে বিদ্যা বিলাসের মহারম্ভ, পাষণ্ডী দেখো যেন মূর্তিমন্ত দম্ভ। আদিখণ্ডে সকল পড়ুয়া গান মেলি, জাহ্নবীর তরঙ্গে নির্ভয় জল কেলি। আদিখণ্ডে গৌরাঙ্গের সর্বশাস্ত্রে জয়, ত্রিভুবনে হেন নাহি যে সন্মুখ হয়। আদিখণ্ডে বঙ্গদেশে প্রভুর গমন, প্রাচ্যভূমি তীর্থ হইল পাই শ্রীচরণ। আদিখণ্ডে পূর্ব পরিগ্রহের বিজয়, শেষে রাজ পণ্ডিতের কন্যা পরিণয়। আদিখণ্ডে বায়ু দেহ মান্দ করি ছল, প্রকাশিলা প্রেম ভক্তি বিকার সকল। আদিখণ্ডে সকল ভক্তের শক্তি দিয়া, আপনে ভ্রমেন মহাপণ্ডিত হইয়া। আদিখণ্ডে দিব্য পরিধান দিব্য সুখ, আনন্দে ভাসেন শচী দেখি চন্দ্রমুখ। আদিখণ্ডে গৌরাঙ্গের দিগ্বিজয়ী জয়, শেষে করিলেন তার সর্ববন্ধ ক্ষয়। আদিখণ্ডে সকল ভক্তের মোহ দিয়া, সেইখানে বুলে প্রভু সবারে ভান্ডিয়া। আদিখণ্ডে গয়া গেলা বিশ্বম্বর রায়, ঈশ্বরপুরীরে কৃপা করিলা যথায়। আদিখণ্ডে আছে কত অনন্ত বিলাস, কিছু শেষে বর্ণিবেন মহামুনি ব্যাস। বাল্যলীলা আদি করি যতিক প্রকাশ, গয়ার অবধি আদিখণ্ডের বিলাস। মধ্যখণ্ডে বিদিত হইলা গৌরসিংহ, চিনিলেন যত সব চরণের ভৃঙ্গ। মধ্যখণ্ডে অদ্বৈতাদি শ্রীবাসের ঘরে, ব্যক্ত হইলা বসি বিষ্ণু খট্টার উপরে। মধ্যখণ্ডে নিত্যানন্দ সঙ্গে দর্শন, এক ঠাই দুই ভাই করিলা কীর্তন। মধ্যখণ্ডে সরভুজ দেখিলা নিত্যানন্দ,
মধ্যখণ্ডে অদ্বৈত দেখিলা বিশ্বরঙ্গ। নিত্যানন্দ ব্যাসপূজা কহি মধ্যখণ্ডে, যে প্রভুরে নিন্দা করে পাপিষ্ঠ পাষণ্ডে। মধ্যখণ্ডে হলধর হইলা গৌরচন্দ্র, হস্তে হল মুসল দিলা নিত্যানন্দ। মধ্যখণ্ডে দুই অতি পাতকী মোচন, জগাই মাধাই নাম বিখ্যাত ভুবন। মধ্যখণ্ডে কৃষ্ণ রাম চৈতন্য নিতাই, শ্যাম শুক্ল রূপ দেখিলেন শচিয়াই। মধ্যখণ্ডে চৈতন্যের মহাপরকাশ, সাত প্রহরিয়া ভাব ঐশ্বর্য বিলাস। সেই দিন অমায়ায় কহিলেন কথা, যে যে সেবকের জন্ম হইল যথা যথা। মধ্যখণ্ডে নাচে বৈকুণ্ঠের নারায়ণ, নগরে নগরে কইল আপনে কীর্তন। মধ্যখণ্ডে কাজীর ভাঙিলা অহংকার, নিজ শক্তি প্রকাশিয়া কীর্তন অপার। ভক্তি পাইল কাজী প্রভু গৌরাঙ্গের বরে, স্বচ্ছন্দে কীর্তন করে নগরে নগরে। মধ্যখণ্ডে মহাপ্রভু বরাহ হইয়া, নিজ তত্ত্ব মুরারিরে কহিলা গর্জিয়া। মধ্যখণ্ডে মুরারির স্কন্দে আরোহণ, চতুর্ভুজ হইয়া কইলা অঙ্গনে ভ্রমণ। মধ্যখণ্ডে শুক্লাম্বর তণ্ডুল ভোজন, মধ্যখণ্ডে নানা ছান্দ হইলা নারায়ণ। মধ্যখণ্ডে রুক্মিণীর বেশে নারায়ণ, নাচিলেন স্তন পিল সর্বভক্তগণ। মধ্যখণ্ডে মুকুন্দের দণ্ড সঙ্গ দোষে, শেষে অনুগ্রহ কইলা পরম সন্তোষে। মধ্যখণ্ডে মহাপ্রভুর নিশায় কীর্তন, বৎসরেক নবদ্বীপে কইলা অনুক্ষণ। মধ্যখণ্ডে নিত্যানন্দ অদ্বৈত কৌতুক, অজ্ঞজনে বুঝে যেন কলহ স্বরূপ। মধ্যখণ্ডে জননীর লক্ষ্যে ভগবান, বৈষ্ণব অপরাধ করাইলা সাবধান। মধ্যখণ্ডে সকল বৈষ্ণব জনে জনে, সবে বর পাইলেন করিয়া স্তবনে। মধ্যখণ্ডে প্রসাদ পাইলা হরিদাস, শ্রীধরের জল প্রাণ কারুণ্য বিলাস। মধ্যখণ্ডে সকল বৈষ্ণব পরিসঙ্গে, প্রতিদিন জাহ্নবীতে জল কেলি রঙ্গে। মধ্যখণ্ডে গৌরচন্দ্র নিত্যানন্দ সঙ্গে, অদ্বৈতের গৃহে গিয়াছিলা কোন রঙ্গে। মধ্যখণ্ডে অদ্বৈতেরে করি বহুদণ্ড, শেষ অনুগ্রহ কইলা পরম প্রচণ্ড। মধ্যখণ্ডে চৈতন্য নিতাই কৃষ্ণ রাম, জানিলা মুরারি গুপ্ত মহাভাগ্যবান। মধ্যখণ্ডে দুই প্রভু চৈতন্য নিতাই, নাচিলেন শিবাসঙ্গনে একঠাই। মধ্যখণ্ডে শিবাসের মৃতপুত্র মুখে, জীব তত্ত্ব কহাইয়া ঘুচাইলা দুঃখে। চৈতন্যের অনুগ্রহে শিবাস পণ্ডিত, পাশরিলা পুত্র শোক জগতে বিদিত। মধ্যখণ্ডে গঙ্গায় পড়িলা দুঃখ পায়া, নিত্যানন্দ হরিদাস আনিল তুলিয়া। মধ্যখণ্ডে চৈতন্যের অবশেষ পাত্র, ব্রহ্মার দুর্লভ নারায়ণী পাইলা মাত্র। মধ্যখণ্ডে সর্বজীব উদ্ধার কারণে, সন্ন্যাস করিতে প্রভু করিলা গমনে। কীর্তন করিয়া আদি অবধি সন্ন্যাস, এই হইতে কহি মধ্যখণ্ডের বিলাস। মধ্যখণ্ডে আছে আর কত কোটি লীলা, বেদব্যাস বর্ণিবেন সে সকল খেলা। শেষ খণ্ডে বিশ্বম্বর করিলা সন্ন্যাস, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম তবে পরকাশ। শেষ খণ্ডে শুনি প্রভুর শিখার মুণ্ডন, বিস্তর করিলা প্রভু অদ্বৈত ক্রন্দন। শেষ খণ্ডে শচী দুঃখ অকথ্য কথন, চৈতন্য প্রভাবে সবার রহিল জীবন। শেষ খণ্ডে নিত্যানন্দ চৈতন্যের দণ্ড, ভাঙিলেন বলরাম পরম প্রচণ্ড। শেষ খণ্ডে গৌরচন্দ্রে গিয়া নীলাচলে, আপনারে লুকাই রহিলা কৌতূহলে। সার্বভৌম প্রতি আগেই করি পরিহাস, শেষে সার্বভৌমেরে সরবুজ প্রকাশ।
শেষ খণ্ডে প্রতাপ রুদ্রের পরিত্রাণ, কাশী মিশ্র গৃহেতে করিলা অধিষ্ঠান। দামোদর স্বরূপ পরমানন্দপুরী, শেষ খণ্ডে এই দুই সঙ্গে অধিকারী। শেষ খণ্ডে প্রভু পুনঃ আইলা গৌর দেশে, মথুরা দেখিব বলি আনন্দ বিশেষে। আসিয়া রহিলা বিদ্যা বাচস্পতি ঘরে, তবে তো আইলা প্রভু কুলিয়া নগরে। অনন্ত অর্বুদলোক গেলা দেখিবারে, শেষ খণ্ডে সর্বজীব পাইলা নিস্তারে। শেষ খণ্ডে মধুপুরী দেখিতে চলিলা, কত দূর গিয়া প্রভু নিবৃত্ত হইলা। শেষ খণ্ডে পুনঃ আইলেন নীলাচলে, নিরবধি ভক্ত সঙ্গে কৃষ্ণ কোলাহলে। গৌড় দেশে নিত্যানন্দ স্বরূপে পাঠাইয়া, রহিলেন নীলাচলে কত জন লইয়া। শেষ খণ্ডে রথের সম্মুখে ভক্ত সঙ্গে, আপনে করিলা নৃত্য আপনার রঙ্গে। শেষ খণ্ডে সেতুবন্ধে গেলা গৌর রায়, ঝাড়ি খণ্ড দিয়া পুনঃ গেলা মথুরায়। শেষ খণ্ডে রামানন্দ রায়ের উদ্ধার, শেষ খণ্ডে মথুরায় অনেক বিহার। শেষ খণ্ডে শ্রীগৌর সুন্দর মহাশয়, দবির খাসেরে প্রভু দিলা পরিচয়। প্রভু চিনি দুই ভাইয়ের বন্ধ বিমোচন, শেষে নাম থুইলেন রূপ সনাতন। শেষ খণ্ডে গৌরচন্দ্র গেলা বারাণসী, না পাইল দেখা যত নিন্দুক সন্ন্যাসী। শেষ খণ্ডে পুনঃ নীলাচলে আগমন, অহর্নিশ করিলেন হরি সংকীর্তন। শেষ খণ্ডে নিত্যানন্দ কথিক দিবস, করিলেন পৃথিবীতে পর্যটন রস। অনন্ত চরিত্র কেহ বুঝিতে না পারে, চরণে নূপুর সর্ব মথুরা বিহরে। শেষ খণ্ডে নিত্যানন্দ পানিহাটি গ্রামে, চৈতন্য আজ্ঞায় ভক্তি করিলেন দানে। শেষ খণ্ডে নিত্যানন্দ মহামল্ল রায়, বণিকাদি উদ্ধারিলা পরম কৃপায়। শেষ খণ্ডে গৌরচন্দ্র মহামহেশ্বর, নীলাচলে বাস অষ্টাদশ সম্বৎসর। শেষ খণ্ডে চৈতন্যের অনন্ত বিলাস, বিস্তারিয়া বর্ণিতে আছেন বেদব্যাস। যেতে মতে চৈতন্যের গাইতে মহিমা, নিত্যানন্দ প্রীতিবর তার নাহি সীমা। ধরণী ধরেন্দ্র নিত্যানন্দের চরণ, দেহ প্রভু গৌরচন্দ্র আমারে সেবন। এই তো কহিলু সূত্র সংক্ষেপ করিয়া, তিন খণ্ডে আরম্ভি ইহাই গাইয়া। আদি খণ্ড কথা ভাই শুনো একচিতে, শ্রীচৈতন্য অবতীর্ণ হইলা যে নমতে। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চান্দ জানো, বৃন্দাবন দাসতছু পদযুগে গান। ইতি শ্রীচৈতন্য ভাগবতে আদি খণ্ডে লীলাসূত্র বর্ণনম নাম প্রথম অধ্যায়।